কাঢ়া বানানোর রেসিপি। করোনা ভাইরাস পজিটিভ হলে যে ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে হয়, সেটা আয়ুর্বেদিক কিছু বাড়ির উপকরণ দিয়ে তৈরি করা যায়। চলুন আজকে সেই রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করলাম। সকাল এবং বিকেলবেলা যখন খালি পেটে থাকবে তখন এটা খাওয়া উপকার বেশি। এটাতে মধু কিংবা বিট লবণ দিয়ে খাওয়া যেতে পারে। এখানে কাঢ়া বানানোর জন্য নিয়েছি 3টে তেজপাতা। তেজপাতাটাকে অর্ধেক করে দেব। অর্ধেক করে দিলে তেজপাতা স্মেলটা বের হয়। আর নিয়েছি, এটা আছে 1 চামচ ধনে, গোটা ধনে আছে, 1 চামচ জিরে, 2টো বড় এলাচ, হাফ ইঞ্চি মতো দারচিনি, 10-12টা লবঙ্গ, আর আছে এখানে কালো জিরে আর জোয়ান, এটা আছে 1 চামচ। 2টো অর্ধেক অর্ধেক করে এটা মিশিয়ে রেখেছি। আর নিয়ে নেব গোলমরিচ, এখানে 10-12টা গোলমরিচ আছে, গোলমরিচটা গুঁড়ো করে দেব। আর নিয়ে নেব, এটা আছে কাঁচা হলুদ, আদা, আর আছে তুলসী পাতা। তুলসী পাতাটা অবশ্যই, কাঁচা হলুদ, আদা, এটা আমি একটু থেতো করে দেব। আদা কুচানো, হলুদ, গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তুলসী পাতা। এগুলো একসঙ্গে দিয়ে এখানে 1 লিটার অল্প কম জল দেওয়া আছে। এবার এটা ফুটিয়ে ফুটিয়ে অর্ধেক করে নেব। 3 গ্লাস টোটাল দেওয়া আছে, সেটা অর্ধেক করে 1.5 গ্লাস মতো নিয়ে আসবো। সব রেমেডিগুলো দেওয়ার পরে ফুটে জলটা অনেকটাই কমে গেছে, যেহেতু এটা 15 মিনিট ধরে ফুটিয়ে নিচ্ছি, প্রায় অর্ধেক হয়ে গেছে। এখন ওভেন বন্ধ করে দেব। এটা খুব ঠান্ডা না, উষুম উষুম থাকবে যখন, তখন এটা পরিবেশন করব।